হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এয়ার অ্যান্ড ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ন্যাশনাল কোম্পানির একটি কমার্শিয়াল মিক্সচার গ্রাইন্ডার। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন আমার সামনে যে এই মিক্সচার গ্রাইন্ডারটি রাখা আছে সেটার কোম্পানি হলো ন্যাশনাল কোম্পানি এবং ভিউয়ার্স এটার ওয়াট হলো 1400 ওয়াট। এটা ভিউয়ার্স 1400 ওয়াট মানে কিন্তু খুবই পাওয়ারফুল এবং হেভি ডিউটির একটি কমার্শিয়াল গ্রাইন্ডার, যেটা দিয়ে আপনি বাসা বাড়ি সহ আপনার যদি রেস্টুরেন্ট করেন যে কোনো জায়গায় সকল ধরনের কাজ কিন্তু আপনি খুব সুন্দরভাবে এবং সহজভাবে করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, আমার সামনে যে আপনার ন্যাশনাল কোম্পানির যে মিক্সচার গ্রাইন্ডারটি রাখা আছে, এখানে এর জারগুলো আছে, জারগুলো ভিউয়ার্স সম্পূর্ণ স্টিলের দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই হেভি এবং এটার ভিতরে যে ব্লেডগুলো ভিউয়ার্স এটা হলো অরিজিনাল স্টিলের এবং খুবই শক্ত এবং এর পিছনে যে বুশগুলো ভিউয়ার্স এটা আপনার গ্যারেন্টি আছে, এগুলো 10 বছরের ভিতরে এই বুশের কিছু হলে আমরা সম্পূর্ণ আপনাকে এক্সচেঞ্জ দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে যেই মিক্সার গ্রাইন্ডারটা আজকে আমি পরিবেশন করলাম, সামনে আসন্ন কুরবানি ঈদ, আপনাদের কিন্তু অনেক ধরনের রান্না বান্না এবং অনেক ধরনের মশলা কিন্তু আপনাদের গ্রাইন্ড করা লাগবে, বাটাবাটির এই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদের জন্য আমি আজকে নিয়ে আসছি এই মিক্সচার গ্রাইন্ডারটি। ন্যাশনাল কোম্পানির এই মিক্সচার গ্রাইন্ডারটি 1400 ওয়াট এবং সম্পূর্ণ কপার মোটর এবং এটার তিনটা জারের মধ্যে ভিউয়ার্স সবচেয়ে ছোট যে জারটি সেটা সাইজ হলো হাফ লিটার, আধা লিটারের এই জারটি ভিউয়ার্স সম্পূর্ণ স্টেনলেস স্টিলের এবং এটার ভিতরে যে ব্লেডটি আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টেনলেস স্টিলের এবং এটা দিয়ে আপনি যে কোনো ধরনের শক্ত মশলা, যেমন আমাদের বাসাবাড়িতে সবচেয়ে শক্ত যে মশলা হয় সেটা হয় হলো হলুদ। ভিউয়ার্স আপনি কিন্তু এটার ভিতরে খুব সহজেই আপনি যে হলুদটা গ্রাইন্ড করে ফেলতে পারবেন, খুব নিমিষে এটা কিন্তু একদম মিহি হয়ে যাবে। তো ভিউয়ার্স এটা দিয়ে আপনি কিন্তু আপনার নর্মালি যেসব আদা বাটা রসুন বাটা এইসব কিন্তু আপনি এটা দিয়ে করে ফেলতে পারবেন। 1.5 লিটার এটার হলো মাপ ভিউয়ার্স। তারপর ভিউয়ার্স এরপরে যেই আপনার জারটি দেওয়া আছে এই জারটির আপনার পরিমাপ হলো 1 লিটার, 1.25 লিটারের এই জারটি ভিউয়ার্স দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ স্টিলের এবং এটার ক্যাপাসিটি হলো আপনার 1.5 লিটার মানে 1.5 লিটারের এবং এটার ভিতরে কিন্তু ভিউয়ার্স অরিজিনাল স্টিলের ব্লেড দেওয়া আছে এবং এটার পিছনে যে বুশটি ভিউয়ার্স এটা খুবই হেভি এবং মানসম্মত মানের প্রোডাক্ট। তো ভিউয়ার্স এটার ভিতরে কি আপনি যদি আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আপনি যদি মাংস কিমা করতে চান বা মাংস গ্রাইন্ড করতে চান আপনি কিন্তু এটাতে করতে পারবেন। পাশাপাশি এটার ভিতরে আপনি আদা বাটা রসুন বাটা বা নর্মালি আপনি যে কোনো ধরনের জুস বলেন যাই বলেন এবং সবকিছু আপনি এটার ভিতরে করে ফেলতে পারবেন। এবং ভিউয়ার্স এটার সাথে কিন্তু এটার যে উপরে যে কাভারটা কিন্তু খুবই সুন্দর এবং আপনার এয়ার প্রুফ কাভার, যার ফলে কি আপনি যখন গ্রাইন্ড করবেন তখন কিন্তু বাহির থেকে কোনো আপনার ভিতর থেকে কোনো মশলা বাইরে চলে আসবে না। খুবই সুন্দর এবং খুবই হেভি এবং খুবই ভালো। তারপর ভিউয়ার্স সবচেয়ে বড় যে জারটি আমি আপনাদের সামনে দেখাচ্ছি এই জারটি হলো ভিউয়ার্স 1.5 লিটার, আপনার 1.5 লিটারের, এটা হলো 1.5 লিটার বা এটা আপনি যেটা বলেন সবচেয়ে বড় যেটা, এটা পাবেন আপনি হলো গিয়ে ভিউয়ার্স 1.5 লিটার। তো ভিউয়ার্স 1.5 লিটার হলো সবচেয়ে বড় জার, এরপর হলো 1.25 লিটার, দেন হলো আপনার আধা লিটার যেটা বা সবচেয়ে কম যেটা এটা। তো ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন এটার কিন্তু আপনার ননস্টপ ভিউয়ার্স, আমি আপনাকে এখন এটার পাওয়ারটা দেখাচ্ছি। ভিউয়ার্স দেখেন এটা কিন্তু একটা পাম্পস একটা আইটি সিস্টেম দেওয়া আছে, এটা দিয়ে আপনি কিন্তু টানা দেখেন ভিউয়ার্স খুবই পাওয়ারফুল ভিউয়ার্স, আপনি টানা 30 মিনিট কিন্তু এটা দিয়ে আপনি পালস সুইচ দিয়ে আপনি এটা গ্রাইন্ড করতে পারবেন। আপনার 1 2 3 বা অন্য কোনো স্পিড দেওয়া লাগবে না। এরপরেও ভিউয়ার্স দেখেন আপনি যদি পালস ইউজ না করেন, আপনি যদি নির্দিষ্ট একটা ওয়াটে যদি আপনি এটা গ্রাইন্ড করতে চান তাহলে কিন্তু ভিউয়ার্স এখানে আপনার 1 2 3 তিনটা অপশন দেওয়া আছে। আপনি যখন 1-এ দিবেন দেখেন খুবই হেভি ভিউয়ার্স, খুবই সাউন্ড, তারপরে 2, তারপরে 3। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এটা দেখেই বুঝতে পারছেন যে কতটুকু ক্ষমতা সম্পন্ন এবং খুবই শক্ত এই ব্লেন্ডারটি। তো ভিউয়ার্স এখন আপনারা যদি আমার থেকে এই পাশাপাশি ভিউয়ার্স এটার কিন্তু আপনাদের জন্য একটা ফ্রি একটা জিনিস আছে যেটা আপনাদের আমি এখন দেখিয়ে দেবো। আপনারা কিন্তু এই ব্লেন্ডারটা কিনলে এটার সাথে কি পাবেন, কিছু টুলস পাবেন যেটা সম্পূর্ণ ফ্রি আপনি এটার সাথে পাবেন। সেটা হলো যে ভিউয়ার্স এই যে এদিকে আসে আমি আপনাকে দেখাচ্ছি। ভিউয়ার্স দেখেন এটা কিন্তু একটা সাথে একটা টুল বক্স পাবেন, এই বক্সের ভিতরে পাচ্ছেন আপনি বুশ, 3টি সাইজের বুশ পাবেন ভিউয়ার্স এটার সাথে। এরপরে দেখেন এই যে অরিজিনাল বুশ কিন্তু এটার প্যাকেটের সাথেই দেওয়া থাকবে, এরপর আপনার কভারের ক্লিপগুলো দেওয়া থাকবে ভিউয়ার্স। এরপরে আপনার সাথে কিন্তু আরো পাচ্ছেন কি ব্লেড, আপনার জন্য কিন্তু এক্সট্রা 2টা ব্লেড দেওয়া থাকবে, যার ফলে আপনার যদি পুরান ব্লেডগুলো নষ্ট হয়ে যায় আপনি সম্পূর্ণ আবার নতুন ব্লেড ব্যবহার করতে হবেন। তারপরে ভিউয়ার্স এটা কিন্তু আপনার মোটরের কাভারগুলো দেওয়া আছে, এইগুলো বসে কিন্তু আপনাদের যদি কাভারগুলো নষ্ট হয় তখন কিন্তু আপনারা এটা
বসিয়ে আপনারা পুনরায় আবার নতুনের মতো ব্যবহার করতে পারবেন। এবং ভিউয়ার্স, এটা তো বললাম ফ্রি কথা, এরপরে কিন্তু ভিউয়ার্স এই মিক্সার গ্রাইন্ডারটি আরেকটি সুবিধা আছে, যেই সুবিধাটা হলো আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখবেন আপনারা, এটার কিন্তু নিচে একটি সার্কিট ব্রেকার দেওয়া আছে। আপনাদের বাসা বাড়িতে যদি কোনো ধরনের সার্কিট ব্রেক হয় বা আপনাদের যদি কারেন্টে ভোল্টেজ আপ ডাউন হয়, তখন কিন্তু অটো এটার সার্কিট ব্রেকারটা পড়ে যাবে, যার ফলে কি আপনার ব্লেন্ডারের উপরে কোনো প্রকারের প্রেশার পড়বে না। এটা যার ফলে কি আপনার খুবই সেফটি এই জিনিসটা ব্যবহার করতে হবে। এই জিনিসটা কিন্তু খুবই হেভি ভিউয়ার্স। দেখেন এখানে কিন্তু আপনার এই যে দেখেন আমি দেখাচ্ছি ন্যাশনাল ভিউ, ঠিক আছে। তারপর এখানে লেখা আছে হোটেল কিং, এটা হলো কমার্শিয়াল ভিউয়ার্স সিএমজি। এরপরে ভিউয়ার্স আপনারা দেখতে পারবেন, দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ প্যাকেটের গায়ে, অরিজিনাল প্যাকেটের গায়ে এগুলোর আপনার ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া আছে, 100% কোয়ালিটি, আপনার 1 ইয়ার ওয়ারেন্টি দেওয়া আছে। পাশাপাশি এটা দিয়ে কিন্তু আপনার হিট রেসিস্ট্যান্স এবিএস বডি, এটা যে বডিটা এবিএস কোয়ালিটির, তার ডাইনামিক্যালি ব্ল্যান্ড হেভি ডিউটি 1400 ওয়াট। এরপরে ভিউয়ার্স কপার প্রোটেকশন মোটর, তারপর এক্সট্রা শার্পনেস স্টেনলেস স্টিল ব্লেডগুলো সম্পূর্ণ কিন্তু এর সাথে পাচ্ছে। তো ভিউয়ার্স 1400 ওয়াটের এই ব্লেন্ডারটি আমার থেকে নিচ্ছে সেম কোয়ালিটিরই, কিন্তু আপনার ওয়াটটা আরও বেশি। সেটা হলো ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হলো 2000 ওয়াট। এটাও জার্মানি প্রোডাক্ট, অ্যাসেম্বল করে ইন্ডিয়া। আপনি কিন্তু আমাদের থেকে এই 2000 ওয়াটের ন্যাশনাল মিক্সার গ্রাইন্ডারটি নিতে পারেন। এটাও কিন্তু হোটেল কিং এবং এটা কিন্তু সম্পূর্ণ কমার্শিয়াল ব্যবহারের জন্য। তো ভিউয়ার্স আপনারা যদি 2000 ওয়াটের এই ন্যাশনাল মিক্সার গ্রাইন্ডারটা আমার থেকে নিতে চান, তাহলে আমি আপনাদের জন্য দাম রাখবো মাত্র, আপনাদের এই মিক্সার গ্রাইন্ডারটি আমার থেকে নিতে পারবেন 2000 ওয়াটের যেই মিক্সার গ্রাইন্ডার। এটা ভিউয়ার্স আমাদের শপের ঠিকানা হলো শপ 72 এআরএম ট্রেড ইন্টারন্যাশনাল, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আসসালামু আলাইকুম।